যশোদা বলছে এই শ্রীদাম আমার গোপাল কি মা ডাকে বলেন না মা গোপাল মা ডাকে না যে মা নবনী সেবা দে নবনী আহার করে গোপাল কিন্তু গোপাল মা ডাকে না এই গোপাল কি বলে রে জানো মা গোপাল বলে তোমাকে আমি মা ডাকবো না কেন কেন বলে মা গোপাল বলে কি জানো বলে যে মা সন্তানের রক্তকে তুষ্ট হয় তাকে আমি মা ডাকবো না সত্যি বলছিস হে মা গোপাল শুধু তোমারই সন্তান তোমাকেই মা ডাকবে কিন্তু এই মাকে মা ডাকে না যে মা সন্তানের রক্তে তুষ্ট হয় এই জগৎ যদি মায়ের সন্তান হয় এই জগতের জীব আমার যদি মাতৃজননী হয় তাহলে এই জগতের যত জীব আছে সবাই হচ্ছে মায়ের সন্তান আর সেই মা সন্তানের রক্তে তুষ্ট হয় যার কারণে গোপাল মা ডাকতে চায় না এই আর কি বলে গোপাল বলে মা মা ডাকবে এই কখন ডাকবে রে বলে মা মা ডাকবে কখন জানো এই যুগে নয় আগত কলির যুগে মা ডাকবে কখন শ্রীরাম নবদ্বীপে আমাদের শ্রীহট্টের সুনামগঞ্জ জেলা লাহোর পরগনার তাহিরপুর থানার নবগ্রামে পিতা কুবের আচার্য মাতা নাভা দেবীর সন্তান অদ্বৈত আচার্যের সহধর্মিনী সীতা ঠাকুরানী হয়ে যেদিন শ্রীহট্ট জেলায় সুনামগঞ্জে যাবে তখন মা ডাকবে এই যুগে মা ডাকা হবে না এই শ্রীরাম আর কি হয় বৃন্দাবনে আর কি হয় মা কুলে করি গিরি ধরে ননিকাওয়ায় দোষ করে কত ননিকায় তার করে বলে ওরে বাচা কানু আনন্দে চড়াও দেনু কাননে নাহি কো বয়তর তুমি কোনো ভয় করো না এ দাস শ্রীরামে কয়ে মা তুমি না করো ভয় কানু গেলে যত সুখ পাই মা গো তোমার কানুকে এবার সাজিয়ে দাও রাকাল গুণের আর্তনাদ শুনে আজ মা যশোদা গোপালকে সাজাতে লাগলে কান্দিয়া সাজায় নীলমণি কান্দিয়া সাজায় নীলমণি মায়ে কাঁদিয়া কাঁদিয়া গোপাল সাজা মায়ে কাঁদিয়া কাঁদিয়া গোপাল সাজা ওরে হায় গয়া মা যশোমতী মা মায়ে কাঁদিয়া কাঁদিয়া গোপাল সাজা বলি হায় রে আমার যশোমতী মা কাঁদিয়া কাঁদিয়া গোপাল সাজা অলোকে তিলক দিতে মুখ গামে আচমৃতে এরিয়া বিবুর যশোমতী নারীন পাটাইতে বনে ধৈর্য মানে নাগ মায়ের পুরাণে রাকাল গনে করিছে মিনতি মা গোপালকে সাজাতে গিয়ে গোপালের প্রতি অঙ্গে জন্য মায়ের মমতা বেড়ে গিয়েছে মা গোপালকে সাজাতে গিয়ে সাজাতে পারছেন না গোপালের চাঁদ বদনে মা বারবার চুম্বন দিচ্ছেন গোপাল সাজাইতে নন্দ রানী না পারিল মায়ের এহেন ভালোবাসা দেখে ব্রজের রাকালগণ বলছে মা তুমি অনুমতি দিয়ে দাও গোপালকে আমরা সাজাব মা অনুমতি দিয়ে দিলেন গোপাল সাজাইতে নন্দ রানী না পারিল না পারিল যতনে কানাইয়ার চূড়া বলাইয়ে বাঁধিল অঙ্গদ বলয়া হারে শুভিয়া আছে ভালো শ্রবণে কুণ্ডল দুলে বলে গুঞ্জ মালো পিতদটি বসন পরায় কটি তটে বেত্র মুর হরি হাতে সিংহা ধুলে পিতে ললাটে তিলক দিল শ্রীরাম আসিয়া নপুর পরায় রাঙ্গা চরণ হেরিয়া গণরামে দাসে বলে কাঁদিতে কাঁদিতে অমনির হিলা রানী গোপাল হেরিতে গোপাল সাজাইয়া নন্দ নিরকিয়া ছায় পূর্ণিমার চন্দ্র যেন গোপাল দেখা যায় আজ সুরব রাকালগণ গোপালকে সজ্জিত করে দিল আসলে বাবা আমি বারবারই বলছি আমার অনেক অপরাধ হয়ে যাচ্ছে গুষ্ঠলীলা এত পদ যা সাত ঘন্টা কীর্তন হলেও শেষ হয় না বাবা এত পদ আছে গুষ্ঠলীলায় কিন্তু আমি মুখে বলে যেতে হচ্ছে কারণ আমার পরবর্তী কীর্তনিয়া প্রিয়াঙ্কা আমার ছোট বোন এসে গিয়েছে আপনাদেরকে মধ্যাহ্নলীলা কীর্তন শ্রবণ করাবে তো এই বলে সব রাকালগণ গোপালকে সাজিয়ে দিল
गोपाल के सजिए जो कौन दिलो माँ जशोदा बलराम के डाकिया बलरामेर हाथे कानाइयार हाथ एक करे बलरामेर काछे कानाई के समर्पण करे दिच्छेन केमन करे बाले गोबरेर टीका दी बाम हाथेर कनिष्ठ अंगुलीते दंतागत करे माँ सर्वयंगे रक्षा मंत्र पाठ करे माये दंतागत करे जाहारो शरीरे अन्य कोनो पानी दंत बसाइते ना पारे मा गो सन्तान विदाय काले যদি সন্তান কোথাও দূর রাস্তা অতিক্রম করতে হয় কোন মা যদি সন্তানের বাম হাতের কনিষ্ঠ অঙ্গুলিতে দন্তাঘাত করে দেয় বাম পায়ের চরণের ধুলি সন্তানের মস্তকে দিয়ে দেয় সেই সন্তানের অপমৃত্যু হবে না সেই সন্তানের রোজেটস্টিনে মৃত্যু হবে না মা ভগবান শিক্ষা দিয়ে দিলেন মায়ে দন্তাঘাত করে যাহার শরীরে অন্য কোনো পানি দন্ত বসাইতে না পারে রক্ষা মন্ত্র পাঠ করে বালে গুবরীর টিকা দিয়ে বাম হাতের কনিষ্ঠ অঙ্গুলিকে দন্তাঘাত করে আজ বলরামের হাতে গোপালকে সমর্পণ করে দিচ্ছে তুমি শুনো রে বলাই বলি তোরটা আ শুনো রে বলাই আমি বলি তোরটা ও বলাই রে যতনে রাখিও जतने राखियो बानी बोलाई रे जतने राखियो बानी बोलाई रे जतने राखियो बानी बड़ो बड़ो सा करिया दिलाम रे सोपिया बड़ो बड़ो सा करिया দিলাম রে সপিয়া বড় ভরসা করিয়া দিলাম রে সপিয়া বড় ভরসা করিয়া দিলাম রে সপিয়া দিলাম আমার রতন মনি আমার রতন মনি ও দিলাম আমার রতন মনি দিলাম আমার রতন মনি কুদা পাবে যাবে বদন শুকাবে এ কুদা পাবে যাবে বদন শুকাবে কুদা পাবে যাবে বদন শুকাবে এ কুদা পাবে যাবে বদন শুকাবে ও বাঁচায় আদয়াদ করবে বানি আদয়াদ করবে বানি বিহারী বিনয়ে কইছে কাতরে বিহারী বিনয়ে কইছে কাতরে বিহারী বিনয়ে কইছে কাতরে ওরে বিহারী বিনয়ে কইছে কাতরে আরে কেটে দিও সরল বনিরে ও বলা কেতে দিও সরল বনি ঘরে কেতে দিও সরল বনি রে বোলাই কেতে দিও সরল বনি বলরা আমার গোপাল দণ্ডে দশ বার নবনী সেবা করে আমার গোপাল যখনই নবনী চাইবে তোরা আমার গোপালকে নবনী কেতে দিস আর আরেকটা কথা বলরা যাদু ওই আমার নবীন রাখা নবীন রাখা নাহি জানে হিতা হিত গদে নোপাল নবৃত জানে না সে কারো কত পা কার কতটা দেনু আছে আমার রাকাল হিসাব নিকাশ জানে না মা বাৎসল্য প্রেমে বিভুর হয়ে বলছে মা যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের হিসাব নিকাশ রাখে তাকেই মা বলছে জাদু আমার নবীন রাকাল তার কতটা দেনু আছে আমার গোপাল জানে না আমার গোপাল পথ চিনে না সন্ধ্যা হবার পূর্ব লগ্নে তোরা আমার গোপালকে আমার কাছে ফিরিয়ে দিস
আমার গোপালকে তোরা পরে বলে ভাবিস না। এই বলে মা বলরামের হাতে গোপালকে সমর্পণ করে দিলে। সবাই মিলে একটু ধ্বনি করবেন মায়েরা। গুটে চলে যাদুমণি, উঠিল মঙ্গল ধ্বনি। গুটে চলে যাদুমণি, উঠিল মঙ্গল ধ্বনি। গুটে চলে যাদুমণি, উঠিল মঙ্গল ধ্বনি। ওরে সব কই রঙ্গিয়া রাখা, ওরে ব্রজেতে পড়িল ধ্বনি, সিংহাবে দূর অবশুনি। আগে যায় গদে নূর পাল গো, আগে যায় গদে নূর পাল, ওরে আগে যায় গদে নূর পাল গো, আগে যায় গদে নূর পাল। এই বলে বৃন্দাবনী রাজপথে পা দিলেন। সপার্ষদগণ সঙ্গে নিয়ে কানাইয়া আমার আজ গোচারণীর দিকে অগ্রসর হলেন। হেন সময় শ্রীমতী রাধারানী টঙ্গ মন্দিরে অট্টালিকার উপর থেকে পুরাণ বধুর গুষ্ঠ বিহার যাত্রা দর্শন করে গোবিন্দের দিকে নয়ন দিলেন। গোবিন্দ আমার রাধারানীর দিকে নয়ন দিলেন। নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো। প্রেমানন্দে হরি বলো, ভগবানকে গুষ্টে পাঠাবো। তবে আজ রাত্রি বারো ঘটিকা হইতে চার ঘটিকা পর্যন্ত অভিসার কীর্তন পরিবেশন করব। সবাই একটু চরণদুলি দিয়ে কৃতার্থ করবে, নিতাই গুরু হরিব। আসলে আমার এই লীলা পরিবেশন করতে অনেক বৈষ্ণবী অপরাধ হয়েছে, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমার সময় ছিল বারোটা পর্যন্ত, আমি বারবারই বলছি আমার অনেক ভুল ত্রুটি অপরাধ হয়েছে। তো আমি আশা করি অভিসারে সবাইকে নিয়ে একটু আনন্দ করব, সবাই আমাকে একটু চরণদুলি দান করবেন। এই বলে শ্রীমতী রাধারানী ডাকছে, হে গোবিন্দ একবার আমার মন্দিরে আসো। গোবিন্দ বলছে, রাধারানী এখন আমার সময় নাই, এমনিতেই গুটের বেলা অধিক, তোমার সাথে দেখা হবে কখন জানো? হয়তো রাধাকুণ্ড তীরে, নয়তো সূর্য মন্দিরে। এখন আমি বনে যেতে হবে, সব পার্ষদগণ আমার অপেক্ষায়, গোদেনগুলো আমার অপেক্ষায় বসে আছে। এই বলে রাধারানীর কাছ থেকে বিদায় নিয়ে আমার প্রাণ গোবিন্দ গুটে গেল, প্রাণ গোবিন্দ গুটে গেল, প্রাণ গোবিন্দ গুটে গেল, ওরে প্রেমানন্দে হরি বলো, প্রাণ গোবিন্দ গুটে গেল, প্রেমানন্দে হরি হরি বলো, প্রাণ গোবিন্দ গুটে গেল। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, রাম রাম হরে হরে।